মানুষের মন বড়ই অদ্ভুত। কেউ একটুখানি ভালোবাসার পাবার জন্য দিন-রাত কাঁদে, আবার কেউ এক বুক ভালোবাসা পেয়েও অবহেলা করে। যে মানুষ বড় কষ্ট পেয়েও তার প্রিয় মানুষটিকে হৃদয়ের মাঝে আঁকড়িয়ে ধরে রাখতে পারে, আমি মনে করি পৃথিবীতে ভালোবাসার জন্ম হয়েছে তার জন্য। যাকে পাবে না তাকে নিয়ে স্বপ্ন দেখা নিজেকে কষ্ট দেওয়া ছাড়া আর কিছুই না। তো ভালোবাসাকে কমিয়ে নিতে চায় কারো কারো ক্ষেত্রে, তা কমেও যায়, কিন্তু যে দূরে থেকেও ভালোবেসে যায় সেই প্রকৃতিক প্রেমিক। যে তোমাকে মনে রাখার মতো অসংখ্য স্মৃতি উপহার দিয়েছে, তাকে ভুলে যাওয়া আসলেই অনেক কঠিন। চোখের জলের যেখানে কোনো মর্যাদা নেই, সেখানে মনের মাঝে লুকোনো আবেগও মূল্যহীন।